1 মিনিট না 30 সেকেন্ড না আপনার 20 সেকেন্ড না 1 সেকেন্ডে পানি গরম হবে। 1 সেকেন্ডে গরমও চলবে শীতও চলবে অল টাইম, মানে 6 ইনস্ট্যান্ট সারা বছর চলবে, সারা বছর চালাতে পারবেন না আপনি। কিন্তু এখানে আপনি ডিজিটাল ডিগ্রিটা কিন্তু শো করবে কত টেম্পারেচার চলতেছে, টেম্পারেচারটা কত চলতেছে সেটা শো করবে। ইভেন আরেকটা জিনিস দেখলাম এখানে কিন্তু চিহ্ন আছে দেখেন, হট এন্ড কোল্ড। আপনি দুইটা মিলে অ্যাডজাস্ট করে পানিটা বের করতে পারবেন। আপনি এখানে ডানে ঘুরাবেন ঠান্ডা পানি, বামে ঘুরাবেন গরম পানি, মাঝখানে রাখবেন একটা নরমাল ঠান্ডা মিলে আসবে। হ্যাঁ, আগামী 50 বছর এই জিনিসটা আপনার নষ্ট হবে না। 50 বছরও কিছু হবে না। 50 বছরে আপনার গ্যারান্টি, আপনার নিজের গ্যারান্টি আপনার নিজের কাছে। মিস্ত্রি চার্জ চায় 500 থেকে 800 টাকা। আর এই ফিটিং আপনি নিজের বাসায় বসে করতে পারবেন। কিভাবে করবেন এটা কিন্তু এই ভিডিওর ভিতরে থাকবে। শীতের দিনে একটা জিনিস, সুন্দর একটা জিনিস দেওয়ার জন্যই কিন্তু এটা আনা। এই কাউসার ভাই, কি শুনি বাজারে নাকি নিউ প্রোডাক্ট আছে, গিজারের দিন নাকি এখন শেষ? আরে ভাই, গিজার ফিটিং এর টাকা দিয়া আজকে আমার কাস্টমার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কিনবে। ইনস্ট্যান্ট ওয়াটার হিটার মানে 1 মিনিট না 30 সেকেন্ড না আপনার 20 সেকেন্ড না 1 সেকেন্ডে পানি গরম হবে। 1 সেকেন্ডে নগদে পানি যা বের হবে ওটা গরম হয়ে বের হবে। 8 মিনিট 20 মিনিট 15 মিনিট ওয়েট করতে হবে না। একটা গিজারে আপনার নরমালি হলে 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হয় পানি ছাড়ার পরে গরম হওয়ার জন্য। আর এটার সাথে সাথে আপনি গরম পানি পাবেন, একেবারে সাথেই গরম পানি বের হবে, সাথে গরম পানি পাবেন। এবং আরেকটা গোমর আপনি ফাঁস করে দেবেন। কি গোমর ফাঁস করবেন ভাই? আপনার এই ইনস্ট্যান্ট কল ফিটিং করার জন্য আপনার মিস্ত্রি চার্জ চায় 500 থেকে 800 টাকা। আর এই ফিটিং আপনি নিজের বাসায় বসে করতে পারবেন। কিভাবে করবেন এটা কিন্তু এই ভিডিওর ভিতরে থাকবে। আচ্ছা, এই ভিডিওর ভিতর থাকবে কিভাবে এটা ফিটিং করবেন। ওই আপনার আলাদা এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, মিস্ত্রিরে কোনো টাকা দিতে হবে না। নিজের জিনিস নিজে ফিটিং করে নেবেন। একটা গিজার লাগাইতে হতো ভাই জানি 1500 2000 3000 টাকা লাগে। নরমাল হলে 1500 টাকা একটা গিজার ফিটিং এ যায়। তারপরে পাইপ কিনো, দুইটা পাইপ 1000, আবার তারের লাইন করো, নিপিল কিনো, দুইটা নিপিল 500 টাকা, তারপর আপনি কেলাম কিনো। এই টোটালি এভারেজ মিলে আপনার 3500 থেকে 4000 টাকা চলে যায়। আচ্ছা, ওই ফিটিং এর টাকা দিয়েই আপনি একটা কল কিন্তু কিনতে পারবেন। আচ্ছা, ওই ফিটিং এর টাকায় শুধু একটা কল, আর তাও আপনি নিজে লাগাই নিতে পারবেন। আর এমন একটা নরমাল একটা এরকম একটা কল কিনতে গেলেই তো ভাই লাগে 2500-3000 টাকা লেগে যায়। আর সেখানে আপনি পাইতেছেন কি গরমও চলবে শীতও চলবে অল টাইম, মানে 6 ইনস্ট্যান্ট সারা বছর চালাতে পারবেন না। আচ্ছা, এটা বিল আসবে কেমন ভাই? আপনি এটা সারা মাস ইউজ করেন না, আপনি দিনে কয় ঘন্টা ইউজ করবেন? সর্বোচ্চ গেলে 1 থেকে 1.5 ঘন্টা ইউজ করবেন। আচ্ছা, 1-1.5 ঘন্টা ইউজ করলে আপনার সারা মাস যদি ইউজ করেন সর্বোচ্চ গেলে 200 টাকা বিল আসবে। 200 টাকা বিল। আর এই 200 টাকা বিলে মনে করেন আপনার বাচ্চা আছে, মুরব্বী বাবা মা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তারা কি ওই যে শীতের যে কষ্টটা সেটা আর করতে হবে না। আপনারও পকেট বেঁচে যাচ্ছে, কেননা আপনার 10-15 হাজার টাকা খরচ করে গিজার কিনতে হচ্ছে না, আবার 3-4 হাজার টাকা খরচ করে সেটা লাগাতেও হচ্ছে না, আবার বিদ্যুৎ বিলও দিতে হচ্ছে না। হ্যাঁ, এইটা আমি এখন ফিটিংটা দেখাই দিই ভাইয়া, কিভাবে আপনি ফিটিংটা করবেন। সবাই তো ভিডিও দেয়, ফিটিংটা দেখায় না। ফিটিং এর জন্য ভাই মিস্ত্রি 500 টাকা দিয়ে দিবেন। এই যে আমি কলটা সেটআপ করে দিলাম, জাস্ট এটা এখানে লাগাই দিলাম। এই যে লাগানোর কাজ শেষ। ওকে, লাগানো হয়ে গেল। এখন হচ্ছে ব্যাক সাইডের কাজ। আচ্ছা, এইটা আমি একটা কভারটা আমি খুলে দিলাম। ওকে, এখন এটার সাথে ফিটিং এর যেগুলো আছে সব দেওয়া থাকবে। আপনি কি করবেন, শুধু একটা থ্রেড টেপ 10 টাকা দিয়ে কিনে নেবেন। ওকে, এই জিনিসটা যেটা দেওয়া আছে এটা হচ্ছে পানিতে যদি কোনো ময়লা থাকে ময়লাটা আটকাবে, ছাঁকুনি। এবং এই ছাঁকুনিটা আমি এরকম করে দিয়ে দেব। এই যে ছাঁকুনিটা এখানে থাকবে, এটা বসিয়ে দিলাম। আমি এই জিনিসটা এখানে পেঁচিয়ে নিলাম। ওকে, চমৎকার। পরে এই যে এখান থেকে একটা দিয়ে আপনি প্লাস দিয়ে টাইট দিয়ে নেবেন। আচ্ছা, আপনি আপনার দেওয়ালে অলমন্ড ভাবে এটা ঘুরিয়ে লাগিয়ে নিতে পারবেন। জাস্ট লাগিয়ে দিলেন, শেষ, কাজ শেষ। ওয়াও, চমৎকার। আর এখন আমরা আসি ব্র্যান্ড সম্পর্কে আসি। ওকে, বাজারে তো বিভিন্ন ধরনের নন ব্র্যান্ড পাওয়া যায়, 2 দিন পর নষ্ট হয়। রাইট, কিন্তু আজকে যেটা দেখাবো একেবারে আপনি যেটা বিশ্বাস করতে পারবেন না, এই প্রথম মিয়াকো কোম্পানি এটা কিন্তু বাজারে নিয়ে আসছে। আচ্ছা, মিয়াকো কোম্পানি ভিউয়ার্স দেখেন, মিয়াকো কিন্তু অনেক ওয়েল নোন একটা কোম্পানি, ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। এবং মিয়াকো পার্টস অফ ইওর লাইফ, মানে এটা কথা হচ্ছে আপনার এই প্রোডাক্ট কেনা মানে সম্পদ কেনা কিন্তু সমান কথা। তারপরে এটা কি হবে, ডিজিটাল হবে। কিন্তু ডিজিটাল হবে কিভাবে? এখানে আপনি ডিজিটাল ডিগ্রিটা কিন্তু শো করবে কত টেম্পারেচারটা কত চলতেছে সেটা শো করবে। ইভেন আরেকটা জিনিস দেখলাম এখানে কিন্তু চিহ্ন আছে দেখেন, হট এন্ড কোল্ড। আপনি দুইটা মিলে অ্যাডজাস্ট করে পানিটা বের করতে পারবেন। আপনি এখানে ডানে ঘুরাবেন ঠান্ডা পানি, বামে ঘুরাবেন গরম পানি, মাঝখানে রাখবেন একটা নরমাল ঠান্ডা মিলে আসবে। হ্যাঁ, মাঝখানে রাখলে অফ, মাঝখান জায়গাটা অফ। এদিকে আপনার নরমাল, এদিকে আপনার গরম। যেভাবে চান, শীতে চান, গরমে চান, সবভাবে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। ওয়াও, চমৎকার।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই? এবার ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারটা আমি বলি ভাই, ইনস্ট্যান্ট কলে বা এই টাইপের কোনো কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না। তারপর ওয়ারেন্টি গ্যারান্টি আপনার নিজের উপরে, কিভাবে নিজের উপরে, আপনি এটা ডাইরেক্ট লাইনে দিলেন, দেওয়ার পরে আপনাকে আগে ঠান্ডা পানিটা ছাড়বেন, লাইনটা দেওয়া আছে, সুইচটা অন করবেন, তারপর গরম পানি দিবেন। এভাবে যদি আপনি চালান আগামী 50 বছর এই জিনিসটা আপনার নষ্ট হবে না। 50 বছরও কিছু হবে না? 50 বছরের আপনার গ্যারান্টি, আপনার নিজের গ্যারান্টি আপনার নিজের কাছে। তারপর কথা আছে ভাই, আমি এটা নিছি, নেওয়ার পরে আজকে আমি মালটা নিয়ে গেছি, কালকে আমি ফিটিং করছি, ভাই আমার জিনিসটা তো চলতেছে না, কারণ এটা তো লাইন দিয়ে দেখানো সম্ভব না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি নতুন আরেকটা পাবেন, সেই ক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওয়াও, দামটা একটু বলেন ভাই। দামটা আমি বলে দিচ্ছি। এটা নন ব্র্যান্ড যেটা আছে, নন ব্র্যান্ডটা বাজারে কিনতে গেলে কিন্তু যেগুলো লামসাম ব্র্যান্ড, কোনো নাম নাই, মাইবানায় পুঁতে বাচ্ছে, হ্যাঁ ওগুলো কিন্তু 3500-4000 টাকা কিন্তু। আচ্ছা, কিন্তু এইটা মিয়াকো কোম্পানি থেকে আমাদের এখন বর্তমান রেট দিচ্ছে কিন্তু 4500 টাকা। আচ্ছা, তবে এটা শীতের আগে আনার কারণ আজকে কত রাখবেন বলেন? কোনো ইয়া থাকবে না, একেবারে এটা সেবামূলক ভাই, একটা ইয়া সেবামূলক। বিজনেস তো অনেক কিছু দিয়ে করা হয়। এটা হচ্ছে আমার সিজনাল একটা প্রোডাক্ট। ওকে, আমাদের এই যে বাবা মারা যারা আছে, মানে আপনাদের কাছ থেকে যারা সারা বছর অনেক অনেক প্রোডাক্ট নেয়, তাদেরকে শীতের দিনে একটা জিনিস, সুন্দর একটা জিনিস দেওয়ার জন্যই কিন্তু এটা আনা। এটা আনা। আর এইটা আমাদের যেটা রাখবো ওই 4500 না, 4000ও না, ফিক্স দাম 3000 টাকা থাকবে। অনলি 3000 টাকা। 3000 টাকা হলে কিন্তু আপনি নন ব্র্যান্ড নিতেছেন না, মিয়াকো ব্র্যান্ড 1500 টাকা ডিসকাউন্টে আপনার কিন্তু এটা নিজে ইউজ করতে পারবেন, লাগাতে পারবেন। চমৎকার। অ্যাড্রেসটা বলে দেন। শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নম্বর 8890 9091, এবং এই সাইডে আরেকটা আছে 9697। মিয়াকো হোলসেল জোন। মিয়াকো হোলসেল জোন। আচ্ছা ভিউয়ার্স, দেখেন এই সুন্দর প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন তাদের শপের অ্যাড্রেসে, ডেসক্রিপশনে দেয়া আছে। তো যার যার দরকার জলদি জলদি অর্ডার করেন, কারণ স্টক কিন্তু খুবই সীমিত। 170 পিস আছে মাত্র। এটা আমার মনে হয় শীত শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে, ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে। তো দেরি না করে জলদি জলদি অর্ডার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।